হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টিউটোরিয়ালে ওয়েলকাম জানাইতেছি আমি শাইকারাফ। সো বন্ধুরা, আমার আজকের টিউটোরিয়াল বিষয় হচ্ছে কিভাবে ক্যামতেশিয়া স্টুডিও 9 সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করতে হয় সে বিষয়টা দেখাবো। সো বন্ধুরা, এদিকে বেশি কথা না বেড়ে চলুন আমরা আমাদের আজকের প্রজেক্টে চলে যাই। আমি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম, দেন ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ডাউনলোড লিঙ্কটা দেওয়া আছে, সেখানে ক্লিক করলে সরাসরি ক্যামতেশিয়া স্টুডিওর সিঙ্গিং পেজে চলে আসবে। দেন বন্ধুরা, আপনারা প্রথমে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, দেন ইমেল, দেন পাসওয়ার্ড, ক্রিয়েট পাসওয়ার্ড দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট। আর হ্যাঁ, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটা দিবেন না, আপনারা আলাদাভাবে একটা সিকিউর করে পাসওয়ার্ড দিবেন এই ক্রিয়েট অ্যাকাউন্ট। দেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি ক্রিয়েট করতে যাচ্ছি না। সো দেন বন্ধুরা, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সরাসরি এখানে চলে আসবে, তারপর ট্রেনিং অর টিউটোরিয়াল ভিডিওস, দেন সাবমিট, দেন উইন্ডোজ ডাউনলোড। আর যারা মেক বা অ্যাপেল পিসি ইউজ করেন তারা অ্যাপেল, আমি উইন্ডোজ ডাউনলোড দিচ্ছি। সো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে ডাউনলোড শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, আমার ক্যামতেশিয়া স্টুডিও 9 সফটওয়্যারটি ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করতে যাচ্ছি না। দেন আমি এখন দেখাবো কীভাবে ইনস্টল করতে হয় সফটওয়্যারটি। দেন ওপেন ফোল্ডার ক্যামতেশিয়া স্টুডিও 9, ডাবল ক্লিক, then run, then accept, install। সো বন্ধুরা, আমাদের ক্যামতেশিয়া স্টুডিও 9 সফটওয়্যারটি ইনস্টল সাকসেসফুল। দেন আমরা ফিনিশ করব। সো বন্ধুরা, আমাদের ক্যামতেশিয়া স্টুডিও 9 সফটওয়্যারটি ইনস্টল সাকসেসফুল। সো বন্ধুরা, ভালো কথা, আরেকটা কথা, সেটা হচ্ছে এই সফটওয়্যারটা কিন্তু 30 দিনের জন্য মাত্র 30 দিনের জন্য ট্রায়াল ভার্সন। সো সমস্যা নেই, 30 দিন পর আবার আপনার জিমেইলে মেসেজ চলে যাবে, আপনি আপডেট করে নেবেন। দেন বন্ধুরা, আমি আজকের টিউটোরিয়াল এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।